কলকাতা হাইকোর্টে ডাটা এন্ট্রি অপারেটরে আপনাদের কমেন্টে করা কিছু প্রশ্নের আমি আপডেট নিয়েছি, তো সেই সম্পর্কে ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো ফার্স্টে দেখুন, আপনারা বেশিরভাগজন কমেন্ট করেছেন যে আপনাদের যে টাইপিং টেস্টটা হবে সেই টাইপিং টেস্টে ব্যাক পেজ ইউজ করতে পারেন কি পারেন না। তো আমি আপডেট নিয়েছি, সেখানে বলেছে, সেখান থেকে জানতে পারলাম যে ব্যাক পেজ ইউজ করা যাবে। ঠিক আছে, তো ধরুন আপনি কোনো সেন্টেন্স লিখছেন, ধরুন একটা সেন্টেন্স আপনাদের বলছি, দ্য ডগ জাম্প। ঠিক আছে, ধরুন আপনি দা লিখলেন, ডগ লিখলেন এবং ডগের বানানটা আপনি ভুল লিখলেন, সেখানে জি এর জায়গায় ডি লিখলেন। ঠিক আছে, এবং পেজ দিয়ে জাম্প লিখতে যাচ্ছেন, তখন দেখছেন যে ডগের তলায় আন্ডারলাইন দিয়ে পড়েছে। তো তখন সেইভাবে আপনি ব্যাক পেজ ইউজ করে সেটা চেঞ্জ করতে পারেন। কিন্তু আপনি দ্য ডগ জাম্প যদি লিখে পেজ দেন, তারপরে কিন্তু আর কিন্তু ব্যাক পেজে আপনি ওই ডগ বানানটা কিন্তু চেঞ্জ করতে পারবেন না। ঠিক আছে, তো এইভাবে আপনারা ব্যাক পেজটা ইউজ করতে পারবেন। সেকেন্ড যে কোশ্চেনটা, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, যেটা আমার এই কলকাতা রিলেটেড যতগুলো ভিডিও করা আছে সেখানে করেছেন, সেটা হচ্ছে যে টাইপিং টেস্ট অফলাইন হবে না অনলাইন হবে। তো আমি এই খবরটা নিয়েছি। তো বেশিরভাগ ক্ষেত্রে 2012 সালের পর বেশিরভাগ ক্ষেত্রে অনলাইনে কিন্তু টাইপিং টেস্ট হয়েছে। ঠিক আছে, তো আগেরবার যখন কলকাতা হাইকোর্টে রিক্রুটমেন্ট হয়েছে, তো সেখানে কিন্তু অনলাইনই হয়েছে, বা আদার্স যে কোর্টগুলো হয়েছে সেখানেও অনলাইনই হয়েছে। তো এবারও চান্স আছে বেশি অনলাইনে হওয়ার। ঠিক আছে, তো আপনাদের বলবো যে আপনারা অনলাইন তার সাথে সাথে অফলাইনেও প্র্যাকটিস করুন। ঠিক আছে, যদি আপনারা অফলাইনে প্র্যাকটিস করেন তো সেক্ষেত্রে আপনাদের স্পিড বাড়বে। ঠিক আছে, আপনারা যদি অফলাইনে প্র্যাকটিস করেন, আপনাদের অফলাইনেও আপনি প্রফিট পাচ্ছেন এবং তার সঙ্গে আপনি অনলাইনে এর থেকে বেশি স্পিড উঠবে। ঠিক আছে, আর আপনাদের যেদিন পরীক্ষা হবে টাইপিং টেস্ট, সেদিন আপনাদেরকে সবাই যে একটা একটা করে কম্পিউটার দেবে। তো সেই কম্পিউটার সামনে আপনাদের যখন বসাবে, তখন আপনাদের 5 মিনিট মক টেস্ট নেওয়া হবে। সেই মক টেস্টটা কি না, সেই মক টেস্টটা হচ্ছে আপনাদের যে কম্পিউটার দেবে, সে টাইপ যে কিবোর্ড দেবে, সে কিবোর্ডে ঠিক আছে কিনা দেখার জন্য আমাদের এই মক টেস্টটা নেবে। ঠিক আছে, তো যারা নিজ নিজ সবাই একটা করে কম্পিউটার পাবে, তো সবাইকে বলে মক টেস্টটা দিতে। তো আপনারা মক টেস্ট দেবেন, তো এ থেকে জেড পর্যন্ত অ্যালফাবেট, তারপরে শিফট, তারপর নাম্বার, সমস্ত কিছু ঠিক আছে নাকি দেখার জন্য। ঠিক আছে না, তারপর কিন্তু আমাদের টাইপিং টেস্ট হবে। তো এবার বলে দিচ্ছি, এবার আপনাদের অনেকে প্রশ্ন করেছিলেন যেটা, যে এবার 400 নম্বর আছে, কত মিনিট, মানে 1 ঘন্টা টাইপিং হবে না 30 মিনিট হবে না 20 মিনিট হবে। তো এখন পর্যন্ত যে কোনো টাইপিং হয়েছে সেখানে 10 মিনিট হয়েছে। ঠিক আছে, 10 মিনিটের বেশি টাইপিং হয়নি। তো এবার যেহেতু আগের বার বা অন্যান্য কোর্টে দেখলাম সেখানে 50 নম্বর টাইপিং ছিল, সেখানে 10 মিনিট মতো হয়েছে। ঠিক আছে, তো এবার যেহেতু এখানে টাইপিং টেস্টে 400 নম্বর আছে, তো হয়তো 10 মিনিটে একটু বেশি বাড়তে পারে, হয়তো 15-20 মিনিট হতে পারে বা 30 মিনিট হতে পারে। ঠিক আছে, তো আপনাদের বলবো আপনারা যত পারবেন বেশি সময় টাইপিং করুন, এবং আপনারা যদি 1 ঘন্টা টাইপিং করেন টাইম দেখে, তো সব থেকে ভালো বলবো। ঠিক আছে, তো 10 মিনিটের বেশি অন্য জায়গায় কিন্তু হয়নি, এখন পর্যন্ত যে পরীক্ষা হয়েছে সে 10 মিনিটের বেশি হয়নি। তো এবার কত মিনিট হবে সেটা বলতে পারছে না, কিন্তু এখন ঠিক হয়নি যে কত মিনিট হবে। মোটামুটিভাবে 10 মিনিট ন্যূনতম হয়, তবে এবার হলে 20 মিনিট হতে পারে বা 30 মিনিট হতে পারে। ঠিক আছে, যারা টাইম মাস্টারে টাইপ করেন তাদেরকে বলবো, এখন একটা নতুন আপডেট ভার্সন বেরিয়ে গেছে টাইম মাস্টারে, তো সেটা আপনারা অনলাইন থেকে পারচেস করে নিতে পারেন। ঠিক আছে, বা কোথাও কারো কাছে থাকলে সেটা নিয়ে ইনস্টল করে নিতে পারেন। ঠিক আছে, টাইম মাস্টার, তো টাইম মাস্টার সবথেকে বেস্ট যে সফটওয়্যার যদি বলেন টাইপের, এটা টাইম মাস্টার সবথেকে বেস্ট। ঠিক আছে, তো টাইম মাস্টারটা ভালো করে প্র্যাকটিস করুন। আর আপনারা যদি পারেন বেশিরভাগ সময় মানে 1 ঘন্টা টাইম ধরে আপনারা টাইপিং করুন। ঠিক আছে, এর ফলে আপনাদের স্পিড বাড়বে। যাদের ধরুন স্পিড একবারে কম, 20-22টা ওঠে, 20-25-24 ওঠে, তো তাদেরকে অবশ্যই বলবো 1 ঘন্টা ধরে প্র্যাকটিস করুন। ঠিক আছে, তো মোটামুটিভাবে আপনাদের স্পিড কিন্তু তখন তুলতে হবে, মোটামুটি 27টার নিচে হলে কিন্তু আপনি ফেল, 27টার উপর আপনাকে তুলতেই হবে। আর সর্বশেষ দেখুন, আপনাদের যে টাইপিং টেস্ট সেটা কিন্তু মে মাসে হওয়ার চান্স নেই। ঠিক আছে, জুন মাসে যদি করোনার এফেক্ট কমে তখন জুন মাসে হওয়ার চান্স আছে। তো সেক্ষেত্রে বলবো আপনারা টাইম পাচ্ছেন তো ভালো করে প্র্যাকটিস করুন, 2 বেলা 3 বেলা করে প্র্যাকটিস করুন। যারা ভাবছেন যে এই চাকরিটা আপনাকে পেতে হবে, তো সেই ভেবে প্র্যাকটিসটা করুন। ঠিক আছে, এখন পড়ার দিকটা ধরুন, আপনি পড়াশোনার দিকটা একটু পড়ুন, মানে বেশি না দিয়ে ফোকাসটা এখন ইয়েতে দিন, টাইপিং টেস্টে। যারা কলকাতা হাইকোর্টে পাস করেছেন, ঠিক আছে, তারা ফোকাসটা এখন টাইপিং টেস্টের উপর দিন।
তো এই ছিল টোটাল ভিডিওটা, আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তবে লাইক করুন, আর যদি হেল্পফুল হয় তো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আর কিছু প্রশ্ন করার থাকলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো থ্যাঙ্কস ফর ওয়াচিং মাই ভিডিও।